এভরিওয়ান, আমি শ্রাবণী, দিস ইজ দেবায়ন দত্তা। ওয়েলকাম টু আওয়ার চ্যানেল। তাই তো বাবা, কেমন হলো আজকের ইন্ট্রোটা? আসলে এখন বাজে ঘড়িতে কটা বলো তো? রাত্রি 8:21। আর এখন আমি ক্যামেরাটা খুলেছি তোমাদের সাথে বকুম বকুম করার জন্য, নাহলে তো কালকে কোনো ব্লগ দিতে পারবো না এখন যদি বকুম বকুমটা না শুরু করি। সো কাল রাতে জানো না, জুনিয়া খুব জ্বালাতন করেছে, মানে কান্নাকাটি। আমি তো বুঝতে পারছিলাম না প্রথমের দিকে, তারপরে একটু সন্দেহ হচ্ছিল যে হ্যাঁ এটা হতে পারে। কোনটা হতে পারে বলো তো? বুঝতে পারছো? এই যে নেজাল ড্রপ। বাবু আবার ঠান্ডা লাগিয়ে বসেছেন, নাক দিয়ে একদম ভরভর সরসর করে সর্দি বেরোচ্ছে। মানে প্রথমবারের ঠান্ডায় যখন লেগেছিল তখন এতটা হয়নি, এবারে যা নাক দিয়ে বেরোচ্ছে আসলে ও তোমাদেরকে দেখবে আসলে, দাঁড়াও। সো অতটা বেরোয়নি আগের বার, এইবারে যতটা হচ্ছে। তো ওই জন্য সকাল থেকে কী করছি আমি, ওই জন্য সকাল থেকে ক্যামেরা আমি খুলতে পারিনি। আর খুলবো কি, উঠলামই তো বেলা 12টা হবে তখন। তারপরে ওই 2-4 কামড় ভাত খাই দিল মা। আজকে দুজনের মধ্যে একজনও আমরা কেউ চান ধান করতে পারিনি, এই জুনিয়রও করেনি। জুনিয়রকে এখন এই যে খেলনা দিয়ে এন্টারটেনমেন্ট করা হচ্ছে, কারণ এই যে রুমাল আবার ফ্যাচ্ছু হ্যাচ্ছু কি করে লাগলো? ঘেমে ফ্যান তো চালাচ্ছি না, ঘেমে গিয়েছো না তুমি? জুনিয়র কিছু সোয়েটার পরবে না, কিচ্ছু করবে না, আর হাচ্ছু দিয়ে ফ্যাচ্ছু এত বড় বড় কপ বেরোচ্ছে। কি হয়েছে? খেলো কত খেলনা দেখো জুনিয়রের, দেখো কত খেলনা। সো তোমাদেরকে যেটা বলছিলাম, বলতে একটু স্টপ হয়ে গেছিলাম, সেই ফাঁকে জুনিয়রের খেলাধুলা তোমরা দেখে নিলে। আসলে সকাল থেকে চান্দান হয়নি, এই কারণেই যে বেলা করে ওঠা হয়েছে। আর তাছাড়া আজকে কি পূর্ণিমা বা আমাবস্যা একটা কিছু ব্যাপার আছে। আর জুনিয়র যাতে এত ফ্যাচ করছে আমার থেকে, বলে ওর ঠান্ডা লেগে যায়, এরকম একটা ব্যাপার থাকে, সেই কারণে আর হয়নি। আর ইঞ্জিনের অয়েলটাও খুব একটা সুবিধাজনক লাগছে না, বাট চলতে তো হবে, বলো, চলতে হবে। আর এই যে জুনিয়র বলে, হ্যালো এভরিওয়ান, আই এম দেবায়ন দত্তা। বলো। ও বাবা, নিজেকে দেখতে পারে তো, আর ওই যে লাইটিংগুলো দেখতে পারে, এটাতেও খুব মজা পায় খুব মজা পায়। দেখো কার ঠান্ডা লেগেছে, দেখো এদিকে যখন হাঁচু দিচ্ছে না, এত করে কফ বেরোচ্ছে নাক দিয়ে। এই দেখো কেমন আওয়াজ দিচ্ছে, দেখো ওই দেখো। তো এই রাতে আর তোমাদের সাথে ইন্টারেস্টিং জিনিসপত্র কি শেয়ার করব আমি জানি না, দেখি কি শেয়ার করতে পারি। যদি আকর্ষণীয় কিছু থাকে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এই রাতে ভাবছিলাম কি ইন্টারেস্টিং জিনিস তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো মা এখানে কড়াইয়ের মধ্যে ছ্যাট করে আওয়াজ করলো, আমি দৌড়ে একটু চলে এলাম। তো এখানে টমেটো, কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়েছে, আর তার মধ্যে একটু লবণ দিল। এবারে এটাকে ভালো করে ঢাকা নাকা করে নাড়ন চাড়ন চলছে। আর এই দেখো এখানে পাবদা মাছের মধ্যে মশলা মাখিয়েছে, লবণ, হলুদ, জিরে, শুকনো লঙ্কা, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর কাঁচা আছে মাছটা। এখন এইটা একটু জল দিয়েছে, জল দিয়েছে এর মধ্যে দিয়ে দেবে। তো একটা রেসিপি বলতে পারো, এই রাত্রিবেলা তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো দুপুরবেলা আজকে মা মাছ রান্না করার সময় পায়নি, সেই কারণে এখন এই পাবদা মাছটা রান্না করছে। তো এখন একটু সাঁতলে নিচ্ছে, মানে এপিট ওপিট সাঁতলে নিচ্ছে। তোমরা কে কিভাবে পাবদা মাছ রান্না করো কমেন্ট করে জানাবে। আর এই দেখো জুনিয়র, কি হয়েছে বাবা? আবার নাকে ড্রপ দেব?
দেবো, আমরা দেবো, ওষুধও খাবো, ড্রপ দেবো। দেখে আসি মাছটা কত দূর। তুমি এই চাদরটা ঢাকা দাও, চাদরটা ঢাকা দাও। কোথায় তোমার ঝুনঝুনি? আর এই দেখো, এদিকে মাছের গায়ে থেকে কিন্তু তেল মশলা ছাড়তে শুরু করে দিয়েছে, মানে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। একটু আমিও নাড়িয়ে দিই। সো মা রান্না করছে, আমি রিস্ক নেব না। একটা মাছ যদি ভেঙে যায় তাহলে আমারই বদনাম হবে, সে কারণে মাকেই, মায়ের দায়িত্ব দেওয়া হোক। একটু জলটা কষবে, মশলাটা তারপর জল। সো দেখো, তোমরা তো শুনেই নিলে ঝোলটা একটু কষবে, তারপরে মানে মশলাটা একটু, তো তোমরা তো শুনেই নিলে মশলাটা একটু রসানো কষানো হবে, তারপরে এর মধ্যে মা এই যে এই জলটা দেবে। সো এখন এটা কষতে থাকুক, আমি যাই আমার ছেলের কাছে। ব্যাপারটা দেখো ওখানেই আছে ঝুড়ির মধ্যে, একটু ফিল্টারের জলে ধুয়ে দিও। না না, কাঁদে না। জুনিয়র এখানে কান্নু কান্নু করছিল, তাই আমি চলে এলাম। আর এখন জুনিয়র মেডিসিন খাবে, তাই না বাবা? তারপরে ঘুমু ঘুমু দেবে। এইটা না, মেডিসিন খাবে, মেডিসিন। আর নেই, 6 ফোঁটা হয়ে গেছে, আর না। জুনিয়র খুব ভালো, সুন্দর করে মেডিসিন খেয়ে নেয়, সুন্দর করে। ভালো খেতে, মিটি মিটি। না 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 না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না। চলো ঘুমাই। জুনিয়রের ঠান্ডা লাগলে আমি জুনিয়রকে এরকম বড় বালিশের উপরে করেই শোয়াই করাই। তো ওইভাবেই এখন দেখো একদম ঘুমো ঘুমো পাড়িয়ে দিয়েছি। এখন ওর এই খেলনাগুলো সব গুছোতে হবে। এখানে আমার মেডিসিন, জুনিয়রের মেডিসিন, সব কিছুই রয়েছে। সো এখানে দেখো সব কিছু গোছানো হয়ে গেছে, আর এখানে হাতের সামনে কয়েকটা ডাইপারও রেখে দিলাম, রাতে যদি দরকার পড়ে। দরকার তো পড়বেই। সো